हेलो भिवर्स अपना देखें बांगला कृषि पद्धति यूट्यूब चैनल। आज हमें ये वीडियो तो कथा बोलबो सीम चाषे जावतियों रोग बालाय और तार प्रतिकार सम्बन्धे। आपनी जदि ये वीडियो पुरोपुर देखें हमें ग्यारंटी दीते आपनार सीम चाष सम्पर्क और कोनो वीडियो देखार प्रयोजन हबे ना। तो मनोयोग सहकारे पुरो वीडियो देखते थाकुन आपनार अनेक काजे दिबे। तो चलुन वीडियो शुरू करी। सीमेर जावा पोका बा एफिड्स पिपिलिकार उपस्थिति जावा पोकार उपस्थिति के अनेक क्षेत्रे जानिए देय। एई पोका गाछेर कची पाता और डगार रस चुषे खाय गाछ के दुर्बल करे फेले। एर आक्रमण बेशी होले सूटी मल्ड छत्राकेर आक्रमण घटे एवं गाछ मारा जाए। एर प्रतिकार हाथ दिए पिसे पोका मेरे फेला आक्रमण तो पाता और डगा अपसरण करा। परभोजी पोका जेमन लेडी बार्ड बीटल लालन डिटार्जेंट पानीते मिसिए स्प्रे करा। एडमेयर 0.5 मिलि प्रति लिटार पानी मिसिए स्प्रे करा। बिकेलेर दिके स्प्रे कर ले भालो काज देबे। सीम गाछे पाताय दाग रोग छत्राकेर आक्रमणे ए रोग होये थाके। ए रोगेर पाताय वैशिष्ट्यपूर्ण दाग देखा दे। दागेर केंद्रे बादामी बा सादाटे एवं किनाराय कालचे ओ हलुद रंग देखा दे। प्रतिकार आक्रमण पाता और डगा अपसरण करे माटीते पुते फेला बा पुड़े फेला। कार्बनडाजिम ग्रुपे छत्राकनाशक जेमन बैबेस्टिन नोइन इत्यादि 1 ग्राम प्रति लिटार जले मिसिए शेष विकेले स्प्रे कर ले रोगटी जमी थेके अवश्य जाबे। बीजटी व्यवहार करते पारें। सीम गाछेर फल छिद्रकारी पोका एई पोका सीमेर फल और बीज छिद्र करे नष्ट करे। एर प्रतिकार हलो प्रतिदिन पोकानाशक आक्रमण फुल बा फल संग्रह करे ध्वंस करा। गाछेर नीचे झरे पड़ा पाता फल और पाता असंग्रह करे माटिर नीचे पुते फेला। सप्ताहे एक बार डिम नष्टकारी परभोजी जेमन ट्राइकोग्रामा काइलोजिम हेक्टर प्रति 1 ग्राम हारे एवं कीड़ा नष्टकारी परभोजी जेमन ब्रैकन हेबिटर हेक्टर प्रति 1 बांकार बा 800 থেকে 1200টি पर्यायक्रमिक भावे अवमुक्त करा। जैव बालाईनाशक जेमन MNPD 0.2 ग्राम प्रति लिटार पानी मिसिए स्प्रे करा। 10 দিন 12 দিন अंतर अंतर 3 থেকে 4 বার स्प्रे कर ले काज देखते पाबेन। ताछाड़ा बाइकाओ 2 মিলি प्रति लिटार पानी मिसिए शेष विकेले स्प्रे करते हबे। 5 अथवा आक्रमण तो बेशी होले साइपरमेट्रिक ग्रुपेर कीटनाशक जेमन रिपकट बा सिम्बुस 1 মিলি प्रति लिटार जले मिसिए स्प्रे करा। बा अमेमेक्टिन बेंजुएट ग्रुपेर कीटनाशक जेमन प्रोक्रियम बा साहम 1 গ্রাম प्रति लिटार पानी मिसिए शेष विकेले स्प्रे कर ले रोग थेके मुक्ति पेते पारें। सीमेर एनफ्राक्नोज रोग छत्राकेर आक्रमणे ए रोग हय। एते पाता और फले दाग देखा जाय। एर प्रतिकार स्वरूप एर प्रतिकार हलो रोगमुक्त बीज व्यवहार करा आक्रमण पाता फल और डगा अपसरण करा। बीज लागानोर आगे प्रोभैक्स प्रति केजी बीजेर जन्य 2.5 গ্রাম हारे मिसिए शोधन करा। प्रेपिकोना जल 0.5 মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে 10 দিন পরপর 3 বার বিশেষ বিকেলে স্প্রে করলে আপনি রোগ থেকে মুক্ত পাবেন। সিমের হাইট মল্ট রোগ ছত্রাকের আক্রমণ এই রোগ হয়। এতে পাতার বোঠাই কাণ্ডে ও ফলে সাদা তুলোর মতো বস্তু দেখা এবং আক্রমণত অংশ এমনকি পুরো গাছ মারা যায়। এর প্রতিকার হলো উপরি সেচের পরিবর্তে প্রাবণ সেচ দেওয়া। প্রাথমিক অবস্থায় আক্রমণ ফল পাতা ও ডগা অপসরণ করা। বীজ লাগানোর আগে গভীরভাবে চাষ দিয়ে জমি তৈরি করা। প্রাপিকোনা জল গ্রুপের ছত্রাকনাশক যেমন টিল্ট 250 ইসি 0.5 মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে 10 দিন পরপর 3 বার স্প্রে করলে আপনি এই রোগ থেকে মুক্ত পাবেন। বিকেল বেলায় স্প্রেটা করতে হবে। সিমের ভাইরাসজনিত রোগ এই রোগ হলে গাছে হলুদ ও গোড়া সবুজ ছোপ ছোপ মোচাই করা পাতা দেখা দেয়। এর প্রতিকার হলো
ক্ষেত্র থেকে আক্রমণত গাছ তুলে ফেলা, ডাল কেটে দেওয়া, ছাপ পোকা এই রোগের বাহক, তাই এদের দমনের জন্য অ্যামিডাক্লোপাইড গ্রুপের কীটনাশক যেমন অ্যাডমেয়ার 1 মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করলে এই রোগ থেকে বা এই ভাইরাস থেকে মুক্ত পাওয়া সম্ভব। সিমের বিছে পোকা, পাতার উল্টো পিঠে সবুজ অংশ খেয়ে পাতাকে সাদা পাতলা পর্দার মতো করে ফেলে। এরা সারা মাঠে ছড়িয়ে পড়ে এবং পুরো পাতা খেয়ে ফসলের ব্যাপক ক্ষতি সাধন করে। এর প্রতিকার, পাতায় ডিমের গাদা দেখলে তা তুলে ধ্বংস করতে হবে। ডিম অথবা আক্রমণের প্রথম অবস্থায় ক্রিয়াগুলি যখন পাতায় দলবদ্ধ অবস্থায় থাকে তখন পোকা সমেত পাতাটি তুলে পায়ে মারতে হবে বা গর্তে চাপা দিয়ে মারতে হবে। সিমবুস 10 ইসি প্রতি লিটার পানির সাথে 0.5 মিলি বা প্রতি 12 লিটার পানির সাথে 6 মিলি ওষুধ মিশিয়ে ব্যবহার করলে এই পোকা আপনার সিম গাছ থেকে যাবে। সিমের পাতা মোড়ানো পোকা লক্ষণ, কিড়া অবস্থায় পাতা মোড়ায় এবং সবুজ অংশ খায়। এটি সাধারণত কচি পাতাগুলিতে আক্রমণ করে থাকে। এর প্রতিকার হলো ক্ষেত্র পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, আক্রমণত পাতা সংগ্রহ করে ধ্বংস করা, ক্ষেত্রে ডাল পুঁতে পাখির বাসার ব্যবস্থা করা, বিঘাপ্রতি 8 থেকে 10টি, আক্রমণত বেশি হলে প্রতি লিটার পানিতে সুমিথিয়ন বা ফ্যানিথিয়ন 2 মিলি পানিতে ভালোভাবে মিশিয়ে স্প্রে করলে এই পোকা থেকে আপনি মুক্ত পাবেন এবং আপনার ফল ফুল ভালো আসবে। সিমের ঘাস ফড়িং, এই ফড়িং পাতা শিরা মাঝখানের বা পাশের অংশ খেয়ে ফেলে, তাই শালকসংশ্লেষের হার কমে যায়। এর প্রতিকার হচ্ছে এটি সাধারণত তেমন ক্ষতিকর নয়, তবে ব্যাপক আক্রমণ হলে আলোর ফাঁদ ব্যবহার করা, শতকরা 25 ভাগ পাতা ক্ষতিগ্রস্ত হলে অনুমোদিত কীটনাশক যেমন ডায়াজিন বা কার্বোসালফান 2 মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করলে আপনি এই ডিঙি পোকা থেকে মুক্ত পাবেন। তবে সেটা যদি আক্রমণ বেশি হয় তবেই কাজটি আপনি করবেন। সিমের নেতিয়ে পড়া রোগ, বৈজ্ঞানিকভাবে এটি সাউদার্ড ব্লাইট নামে পরিচিত। এক ধরনের ছত্রাকের আক্রমণে গাছের গোড়ায় বা কাণ্ডে পচন ধরে এবং ছত্রাকের সাদা মাইসেলিয়া ও সরিষার দানার মতো স্ক্লেরোসিয়া দেখা যায়। গাছের আস্তে আস্তে নেতিয়ে পড়ে, পরবর্তীতে পুরো গাছ মারা যায়। এর প্রতিকার স্বরূপ সম্ভব হলে আক্রমণত গাছ সংগ্রহ করে ধ্বংস করা বা পুড়িয়ে ফেলা, চারা গজানোর পর অতিরিক্ত সেচ না দেওয়া, মাদার মাটিতে ট্রাইকোডার্মা বিডি 30 গ্রাম 500 গ্রাম গোবর সঙ্গে সারের সঙ্গে মিশিয়ে ব্যবহার করা, আক্রমণত জমি কয়েকবার দানা জাতীয় ফসল চাষ করা এবং তারপর সিম চাষ করা, ফসল সংগ্রহের পর পুরাতন গাছ ও আবর্জনা আগুনে পুড়িয়ে ফেলা, জমি তৈরি করার সময় জমি গভীরভাবে চাষ দিন, বপনের পূর্বে বীজ শোধনের করা, ভেটাজেল 2.5 গ্রাম বা ব্যবস্টিন 2 গ্রাম কেজি বীজ বা টাইক্রোডার্মা ব্রিডি 3 থেকে 4 গ্রাম কেজি প্রতি মিশিয়ে বীজ শোধন করুন, তাহলে এই রোগটি হওয়ার সম্ভাবনা কম থাকবে। এর প্রতিকার হলো রোগমুক্ত বীজ ব্যবহার করা, আক্রমণত ফল পাতা ও ডগা অপসরণ করা। এই কাজগুলি করলেই আপনার এই রোগ থেকে আপনি মুক্তি পেতে পারেন। কীটনাশক বা বালাইনাশক ব্যবহার করার প্রয়োজন পড়ে না। সিমের ব্যাকটেরিয়াজনিত পোড়া রোগ, ছত্রাকের আক্রমণে এই রোগ হয়। এতে পাতায় হলুদবৃত্ত দাগ দেখা যায়, ফল আক্রমণ হলে বীজ কুচকে পড়ে। সিমের মরিচা রোগ, ছত্রাকের আক্রমণে এই রোগ হয়। এতে পাতা ও ফলে মরিচার মতো দাগ দেখা যায়। এর প্রতিকার হলো আক্রমণত ফল পাতা ও ডগা অপসরণ করা, প্রপিকোনাজল গ্রুপের ছত্রাকনাশক যেমন টিল্ট 250 ইসি 0.5 মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে
10 দিন পর পর 3 বার শেষ বিকেলে ব্যবহার করলে আপনি এই ছত্রাক বা এই বালাই থেকে আপনি মুক্ত পাবেন। সিমের কাঁঠালে পোকা লক্ষণ, পূর্ব বয়স্ক বিটল বা গার্ব উভয়ের পাতা খায়, আক্রমণিত পাতা ঝাঁঝরা করে পড়ে, পাতা শুকিয়ে যায় এবং ঝরে পড়ে। এর প্রতিকার, ক্ষেত্র পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, গাছে ছাই ছেটানো, পরিমাণ মতো পরভোজী বলতা সংরক্ষণ করা, ডিম ও কীড়া নষ্ট করা এবং পোকা সংগ্রহ করে মেরে ফেলা, শতকরা 10% পাতা পোকার দ্বারা আক্রমণ হলে প্রতি লিটার পানিতে ডেনিটল বা ট্রিবন 1 মিলি বা সুমিথিয়ন 2 মিলি বা সেভিন 2 পানিতে মিশিয়ে স্প্রে করলে এই পোকার হাত থেকে আপনি মুক্ত পাবেন। সিমের পাতা সুরঙ্গকারী পোকা, ক্ষুদ্র কীড়া পাতার দুই পাশের সবুজ অংশ খেয়ে ফেলে, তাই পাতার উপর আঁকাবাঁকা রেখার মতো দাগ পড়ে এবং পাতা শুকিয়ে ঝরে পড়ে। প্রতিকার, আক্রমণত পাতা সংগ্রহ করে ধ্বংস করা বা পুড়িয়ে ফেলা, আঠালো হলুদ ফাঁদ স্থাপন করা, সাইপারমেট্রিক গ্রুপের কীটনাশক যেমন কট 10 EC 1 মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করা, এটি করলেই আপনি এই পোকার হাত থেকে মুক্তি পাবেন। সিমের কনিফেরা ব্লাইট রোগ, এই রোগ আক্রমণ হলে প্রথম পাতায় পানি ভেজা ক্ষত দেখা যায়, পরে পাতার আগা পুড়ে যায়, পাতা ঝরে যায় এবং কাণ্ড ও শাখা কালো রং ধারণ করে এবং গাছ মারা যায়। প্রতিকার, আক্রমণত পাতা সংগ্রহ করে নষ্ট করা, রোগ দেখা দিলে টিল্ট 250 EC প্রতি লিটার পানিতে 0.5 মিলি হারে মিশিয়ে 10-12 অন্তর অন্তর 2 স্প্রে করা, এটি করলে আপনি রোগ থেকে মুক্ত পাবেন। সিমের তাবাক ও ক্যাটারপিলার পোকা, ডিম থেকে কীড়া বের হয়ে পাতা একত্রে গাদা করে থাকে এবং পাতার সবুজ অংশ খেয়ে বড় হয়, এভাবে খাওয়ার ফলে পাতা জালের মতো হয়ে যায়, পাতা অনেক কীড়া দেখতে পাওয়া যায়, কয়েক দিনের মধ্যে এরা ক্ষেত্রে ছড়িয়ে পড়ে এবং বড় বড় ছিদ্র করে পাতা খেয়ে ফেলে। কীড়াসহ গাছ থেকে পাতা ছিঁড়ে পা দিয়ে পিষে মারতে হবে, ছড়িয়ে পড়া বড় পোকাগুলিকে ধরে ধরে মেরে ফেলতে হবে, এইভাবে অতি সহজে এই পোকা দমন করা সম্ভব। চারা লাগানোর 1 মধ্যে জমিতে ফেরোমন ফাঁদ পাততে হবে, ফেরোমন ফাঁদ পাতার পরও যদি আক্রমণের চিহ্ন পরিলক্ষিত হয় তবে জৈব বালাইনাশক MNPD প্রতি লিটার পানিতে 0.2 মিলি হাড়ে মিশিয়ে 10-12 পরপর 2-3 স্প্রে করতে হবে। প্রতি সপ্তাহে 1 করে কীড়া নষ্টকারী পরভোজী পোকা ব্রাইকন হেবিটর পর্যায়ক্রমিকভাবে অবমুক্তি করলে এই পোকার আক্রমণ হার অনেকাংশে কমে যায়। আক্রমণ বেশি হলে স্পর্শবিষ যেমন সাইপারমেট্রিক জাতীয় কীটনাশক সুপারথ্রিন 10 EC বা সিম্বোস 10 EC বা ফেমস বা রাইস ইত্যাদি প্রতি 10 পানির সাথে 10 মিলি হারে মিশিয়ে 15 অন্তর অন্তর 2-3 স্প্রে করলেই এই পোকার হাত থেকে আপনি অতি সহজেই মুক্ত পাবেন। সিমের লিফ কার্ল রোগ, রস শোষণকারী পোকা দ্বারা ভাইরাস ছড়ায়, আক্রমণত গাছ খূর্ণাকৃতি হয়, পাতায় গায়ে টেউয়ের মতো ভাজের সৃষ্টি হয়, বয়স্ক পাতা পুরো ও মচমচে হয়ে যায়, অতিরিক্ত শাখা প্রশাখা বের হয় ও ফুল ফল ধারণ ক্ষমতা হারিয়ে ফেলে। এর প্রতিকার, আক্রমণত গাছ সংগ্রহ করে ধ্বংস করা, রোগমুক্ত গাছ থেকে বীজ সংগ্রহ করা, রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন জাত ব্যবহার করা, ভাইরাসের বাহক পোকা দমনের জন্য ডায়োমেথেট এসফাট অ্যাডমেয়ার টিল্ট ইত্যাদি যে কোনো একটি 1 মিলি প্রতি লিটার হারে পানিতে মিশিয়ে স্প্রে করলেই
এর থেকে মুক্ত পাওয়া সম্ভব। সিমের ক্যাবেজ পুলার পোকা পাতা খেয়ে পাতায় ছোট বড় ছিদ্র করে ফেলে। এই পোকা উপকারী পোকার দ্বারা নিয়ন্ত্রণে থাকে, তাই তেমন ক্ষতি করতে পারে না। তবে এদের সংখ্যা বেশি বেড়ে গেলে ক্ষতি সাধন করতে পারে। এর সমাধান, পাতার নিচের দিকে ডিম দেখলে তা তুলে ধ্বংস করতে হবে। পোকা সমেত পাতাটি তুলে পায়ে পিষে মারতে হবে বা গর্তে চাপা দিয়ে মারতে হবে। অতিরিক্ত আক্রমণ না হলে রাসায়নিক ব্যবস্থা গ্রহণের প্রয়োজন নেই। ক্ষেতের আশেপাশে বা অন্য আগাছা থাকলে তা পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলতে হবে, তাহলেই এই পোকার হাত থেকেই সহজেই মুক্তি পাওয়া যায়। সিমের গোড়া পচা বা শিকড় পচা রোগ। চারা গজানোর আগেই অনেক সময় বীজ পচে যায়, ফলে চারা গজাতে পারে না। অনেক সময় গজানোর পর গোড়া বা শিকড় পচে যাওয়ার কারণে গাছ ঢলে পড়ে। প্রতিকার, আক্রমণ তো গাছ সংগ্রহ করে ধ্বংস করা বা পুড়িয়ে ফেলা, বপনের পূর্বে বীজ শোধন করা, বিটাজেল 2.5 গ্রাম বা ব্যাবেস্টিন 2 গ্রাম প্রতি কেজি বীজের সঙ্গে, অথবা ট্রাইকোডার্মা বিডি 3-4 গ্রাম কেজি বীজের সঙ্গে মিশিয়ে ভালো করে শোধন করা। এই রোগের আক্রমণ দেখা দিলে প্রতি লিটার পানিতে 2 গ্রাম ক্লোপ্রিভিড অথবা 4 গ্রাম চ্যাম্পিয়ন মিশিয়ে স্প্রে করা, কম গভীরের বীজ বপন করা, পানি নিষ্কাশন ব্যবস্থা ভালো রাখা। এই ব্যবস্থাগুলি নিলেই আপনার শিকড় পচা ও গোড়া পচা রোগটি আর দেখতে পাবেন না। আপনি যদি আমার ভিডিওটা এখনও পর্যন্ত লাইক না করে থাকেন তো ভিডিওটাকে অতি অবশ্যই লাইক করে দিন, এবং কমেন্ট বক্সে আপনার যদি অন্য কোনো সমস্যা থাকে সেই সমস্যা সম্বন্ধেও আমাকে জানাতে পারেন। আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে অল অপশনটা অন করে দিন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো সবার প্রথমে আপনি ভিডিওটা দেখতে পাবেন। এবং আমার ভিডিওটা শেয়ার করে আপনার বন্ধুদের জন্য এই সমস্যাগুলো হয়ে থাকে তাহলে তাকে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই।